স্লুইচ গেটখনো ফাংশনিং, কিন্তু স্লুইচ গেটখনৰ সন্মুখত স্লুইচ গেটখনৰ একো হোৱা নাই। স্লুইচ গেটখনৰ পৰা 30 মিটাৰ দূৰত ডিফ্লেক্টৰখিনিতহে অলপ এফেক্ট হৈছিলে। শহর শিলচরের জমাজল নিষ্কাশনে বেতুকান্দি বাঁধের উপর নির্মিত স্লুইস গেট পর্যাপ্ত নয়। সোমবার শিলচর সফরে এসে এই স্লুইস গেট পরিদর্শন করে কথা ভালোই উপলব্ধি করতে পেরেছেন আসামের জলসম্পদ মন্ত্রী পীযূষ হাজারিকা। আগামীতে একটি ডাবল শাটারের স্লুইস গেট নির্মাণের প্রতিশ্রুতি দেন মন্ত্রী পীযূষ হাজারিকা। শহর শিলচরে কৃত্রিম বন্যার জন্য দায়ী মহিষাবিলের জল নিষ্কাশনে নির্মিত বেতুকান্দি স্লুইস গেট ঢাকঢোল পিটিয়ে উন্মোচন করা হলেও বর্তমানে মুখ থুবড়ে পড়েছে এই স্লুইস গেট। নিম্নমানের কাজের ফলে আউটলেটের গার্ড ধুয়ে মুছে গেছে বরাক নদীতে। সোমবার মন্ত্রী পীযূষ হাজরিকার এই স্লুইস গেট পরিদর্শন উপলক্ষে বিভাগীয় কর্তৃপক্ষ এবং ঠিকাদারকে দেখা যায় তৎপর হতে। বৃষ্টিকে উপেক্ষা করেই সকাল থেকে বালুর বস্তা নিয়ে টানাটানি করতে দেখা যায় শ্রমিকদের। কিন্তু শহর শিলচরকে কৃত্রিম বন্যা থেকে বাঁচাতে মহিষাবিলের অতিরিক্ত জল নিষ্কাশনে নির্মিত এই স্লুইস গেট যে মোটেই পর্যাপ্ত নয় তা খুব ভালো করেই উপলব্ধি করতে পেরেছেন মন্ত্রী পীযূষ হাজরিকা। স্লুইস গেট নির্মাণে যে রয়েছে ভুল ত্রুটি একথা টুইট করে খোঁজ জানিয়েছেন মন্ত্রী পীযূষ হাজরিকা। তবে আগামীতে একটি ডাবল শাটারযুক্ত স্লুইস গেট বেতুকান্দি এলাকায় স্থাপন করা হবে বলে প্রতিশ্রুতি দিয়ে গেছেন মন্ত্রী পীযূষ হাজরিকা। স্লুইচ গেটখনো ফাংশনিং, কিন্তু স্লুইচ গেটখনৰ সন্মুখত স্লুইচ গেটখনৰ একো হোৱা নাই। স্লুইচ গেটখনৰ পৰা 30 মিটাৰ দূৰত ডিফ্লেক্টৰখিনিতহে অলপ এফেক্ট হৈছিলে, আৰু সেই ডিফ্লেক্টৰখিনি আছিল টেম্পৰেৰী ডিফ্লেক্টৰ্ছ। আমি তাত কংক্ৰিট কৰিব লাগিব। এইখনো আমি কৰিম কমপ্লিট অহা বছৰ। আৰু এখন নতুন বেতুকান্দিত প্ৰায় 10 কোটি টকাৰ স্লুইচ গেট কৰিম। আপোনালোকক মই প্ৰতিশ্ৰুতি দি গ'লোঁ। মুঠৰ ওপৰত মহিষাবিলবাসী ৰাইজ বা শিলচৰবাসী ৰাইজ, কাছাৰবাসী ৰাইজক বানপানীৰ পৰা আমি মুক্ত কৰিবলৈকে যিমান পাৰোঁ যত্ন কৰিম। পুনৰবাৰ মই কথা দিছোঁ। মায়া জুয়েলার্সের বিশেষ অফার 10 গ্রামের ওপর সোনার অলঙ্কারে মজুরিতে থাকছে 30% ছাড়। হীরের অলঙ্কারে থাকছে 5% পর্যন্ত ছাড়। আর নর্থ ইস্ট আপডেটের দর্শকদের জন্য থাকছে 5% অতিরিক্ত ছাড়। তাই আজই চলে আসুন মায়া জুয়েলার্স, নরসিংতলা, শিলচর। ব্যুরো রিপোর্ট, নর্থ ইস্ট আপডেট।